হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ফ্রিল্যান্সার মুন্না। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ। ভালোই আছি। তো আজকে আমি একটা ওয়্যারলেস মাউস অ্যান্ড কিবোর্ডের রিভিউ নিয়ে আসছি। আজকে এক ছোটো ভাইয়ের ডেস্কটপ কিনতে গেছিলাম। তো ডেস্কটপের সব কিছু ম্যানেজ করে তখন ওই দোকানেই বসেছিলাম। আর মনে মনে আমি অনেক দিন ধরেই খুঁজতেছিলাম যে একটা ওয়্যারলেস মাউস আর কিবোর্ডের। তো আমি দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে এরকম মাউস কিবোর্ড আছে নাকি। তো বললো যে আছে। দেখলাম, দেখে অনেক ভালো লাগলো। এটার মডেল এটা হইলো র্যাপো কোম্পানির মডেল হইলো X1900। তো তখন এটা কিনেই ফেললাম। এটার এমআরপি প্রাইস দেওয়া আছে 1950 টাকা। তবে আমার কাছ থেকে কিছু কম নিছে। অনলাইনে সম্ভবত এটার প্রাইস আরও অনেক কম দেওয়া আছে। তো এই যে এটা হলো তার বক্স। এখন এটা আমরা আনবক্সিং করব, দেখি কি আছে এটার ভিতরে। তো আনবক্সিংয়ের জন্য এখানে কি বলে এটাকে, হুক আছে। এই হুকটা খুলতে হবে। তারপর এটা আমি খুলি। ওয়াও, কিবোর্ড। এই যে এটা হলো কিবোর্ড, আর এটার সাথে আছে হলো ওয়্যারলেস মাউস। এখানে instruction and about this product, and এইখানে আছে দুইটা ব্যাটারি। সুপের মধ্যে ফির আবার ব্যাটারি না, এটা আমাকে কিবোর্ডের সাথে দিছে এই ব্যাটারি। তারপর এটার কাজ শেষ। বক্সটা আবার বক্স করে রাখি। এটার আরেকটা কথা, এটার ওয়ারেন্টি হলো আপনাদের 2 বছরের ওয়ারেন্টি এটার। দেখি এটা এখন সেট আপ প্রসেসটা কি। কিবোর্ডের পিছন দিকে এখানে ব্যাটারি সেট আপ করার অপশন আছে। এই যে এখানে এটা আপনাদেরকে খুলতে লাগবে। খুলে ব্যাটারিটা সেট করতে লাগবে। এই যে এখানে লাগাই দিলাম ব্যাটারি, বাস। এবং মাউসের হইলো এখানে অন অফ বাটন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে অন অফ বাটন আছে। এটা যদি আমরা এদিকে দিই তাহলে এখানে অন অফ অবশ্য লেখাই আছে। তো আমরা এটা অন করেই রাখি। আর এটা ওপেন করার জন্য এটার ভিতরে কিন্তু আমাদেরকে এই ব্যাটারিটা ঢোকাতে লাগবে। তো এটা ওপেন করার জন্য এখানে সুইচ আছে। আপনারা এটা জোরে চাপে ধরে এই দিক থেকে একটু হালকা যদি টান দেন খুলে আসবে এটা। তো এই যে আসলো খুলে। এখন এইখানে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে হলো আমি ব্যাটারি ঢোকাবো। ব্যাটারির অপশনটা থেকে এইদিকে। এবং এই যে মেইন ডিভাইস, এটা হলো আপনাদের ল্যাপটপ অথবা পিসির যে ইউএসবি পোর্ট আছে ওইখানে এটা ঢুকাই দিতে লাগবে। আর এটাকে এখানে লাগাই দিলাম। চাপ দিলেই লাগে যাবে এটা। আর এই যে এটা ইউএসবি, এটার নাম সঠিক আমি জানি না, তবে এটা হইলো ব্লুটুথ ডিভাইস। এটা দিয়েই মাউস এবং কিবোর্ড কানেক্ট হবে। এটা আমি যখনই ল্যাপটপে অথবা ডেস্কটপের ইউএসবি পোর্টে এটা ইনসার্ট করব, সঙ্গে সঙ্গেই এই দুইটা
কাজ করা স্টার্ট করে দেবে। তো হচ্ছে আমি এটা ইনসার্ট করি। দিয়ে দিছি, এখন দেখি মাউস কিবোর্ড কাজ করে কিনা। ওয়াও, সো গ্রেট। এবং দেখি কেমন কাজ করে। আমরা হচ্ছে কিছু এখানে লিখি, টেক্সট ডকুমেন্ট, ওয়েলকাম টু ফ্রিল্যান্সার অন্না। ওয়াও, খুব সুন্দর কাজ করতেছে। তবে দেখি এই মাউস এবং কিবোর্ডের ব্যাটারি ব্যাকআপ কতদিন যায়। তো হচ্ছে অবশ্যই আমি জানাবো আপনাদেরকে যে হচ্ছে এটার ব্যাকআপ কতদিন যায়, কারণ এটা আমার ফার্স্ট টাইম ইউজ করা ওয়্যারলেস মাউস অ্যান্ড কিবোর্ড। সো থ্যাংক ইউ আপনাদেরকে ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্যে। আর হচ্ছে আপনারা যারা নিউ ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন অথবা এই রিলেটেড কিছু জানতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শিগগির আমার ওয়েব ডিজাইনের টিউটোরিয়াল আসতেছে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে হচ্ছে আমি যে ভিডিওগুলো আপলোড করব নোটিফিকেশনে আপনারা এটা পাবেন। থ্যাংক ইউ। Like, comment, share and subscribe please.